আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। স্বাগতম আমার দেখা পৃথিবীতে। বন্ধুরা, আজ আমরা সিঙ্গারের একটি সেমি অটো ওয়াশিং মেশিনের পানির লিক রিপেয়ার করব, যাতে আমাদের মেশিনটি থেকে আর পানি লিক না করে। চলুন শুরু করি। আশা করি এই ভিডিও থেকে আপনারা উপকৃত হবেন। তো আমি প্রথমে পিছনের ব্যাক পার্টটা খুলে নিচ্ছি। স্ক্রুগুলোকে অ্যান্টি ক্লক ঘোরালেই স্ক্রুগুলো খুলে যে কোনো স্ক্রু বা নাট অ্যান্টি ক্লক ঘোরাতে হয়। যারা নতুন তারা একটু মনে রাখবেন জিনিসটি। তো একটু অপেক্ষা করতে হবে এটা খোলার জন্য। দেখুন, এইটাকে যে কোনো এক পাশের সাইড দিয়ে টান দিলে অটোমেটিক খুলে আসে। এটা আমি এর আগে আরও 2বার রিপেয়ার করেছি নিজেই। এই জন্য আমার জানা, যারা নতুন তারা মনে রাখবেন এই জিনিসটা। দেখুন আমার মেশিনের ভিতরে কি পরিমাণ ময়লা হয়ে আছে, এগুলো আজকে দেখি পরিষ্কার করব যদি সময় পাই। আমি আমার মেশিনের লিকটি খোঁজার জন্য তল্লাশি চালাচ্ছি কোন জায়গা থেকে পানি পড়ে। আসলে কোনো রোগ যদি আপনি ভালো করতে চান তাহলে আগে রোগ নির্ণয় করতে হয়, আর আমার এই প্রথম ধাপের কাজটি হচ্ছে এই রোগ নির্ণয় করা। আমি ভালো করে সব কিছু আনাচে কানাচে দেখতেছি, হাত দিয়ে দেখতেছি কোনো জায়গায় ভিজা পাই কিনা, সেই চেষ্টা চালাচ্ছি। এখানে আমার মনে হচ্ছে একটু ভিজা ভিজা লাগতেছে। এখান থেকে তো পানি লিক হওয়ার কথা না। একটু হুকি দিয়ে দেখতেছি কোথাও আসলে দেখা যায় কিনা, কারণ ড্রায়ারের পাটটাতে এই জায়গাটাতে পানি আসার কথা না। যেহেতু ভিজা লাগতেছে তারপরে নিশ্চয়ই এখানে কোনো কিছু আছে। এটা অ্যাকচুয়ালি অন্য জায়গার পানিটাই এখানে ছিটে আসছে, বা কোনো কারণে উপর থেকে যে আমাদের সুইচগুলো আছে ওইগুলো দিয়ে বের হইতে পারে। তেমন একটা কিছু না। তো আমি যেটা করলাম, এই যে ড্রেন লাইনের যেটা দেখেন, এই পাইপটা কিন্তু শুকনো আছে, বাট এই একটা বেল্টের মতো দেখতেছেন, যেটা দিয়ে আমাদের ড্রেন ক্লোজ হয়, ওপেন হয়। এই যে মাঝখানে যে পাটটা দেখাচ্ছে আমার, এইটাও থেকে পানি আসতেছে। এইটার পানিটাই আমার মেশিনের তল পর্যন্ত ছড়িয়ে যাচ্ছে। তো আমার যেটা করতে হবে, এটাকে আগে খুলতে হবে। হ্যাঁ, দেখুন এই জিনিসটাকে ঘুরিয়ে ঘুরিয়ে খুলতে হয়। হ্যাঁ, ওহো, এই পিনটাকে আগে খোলা লাগবে, কারণ পিনটা না খুলে কিন্তু আমি এটা বের করতে পারবো না। দেখুন এই পিনটাকে হালকা আলতো করে কাত করে টান দিলেই বের হয়ে যায়। দেখুন এই যে কত সুন্দর বের হয়ে আসছে। হ্যাঁ, এখন আমি এই মেইন যে আপনার আমাদের ওয়াশিং মেশিনের পানিটা যেটা দিয়ে ধরে রাখে ক্লোজ আর হচ্ছে ওপেন মোড, যেটা আর কি, এখানে একটা রাবার, দেখুন একটা স্প্রিং আছে। হ্যাঁ, দেখুন কী পরিমাণ ময়লা জমছে, দেখছেন? দীর্ঘদিন ওয়াশিং মেশিনের লাইনটা ক্লিন না করলে এভাবে ময়লা জমতে থাকে। আমার স্প্রিংটা মনে হচ্ছে ভেঙে গেছে, এখানে স্প্রিংটা আরও লম্বা হওয়ার কথা, এখানে অল্প একটু বের হয়েছে। এটাকে আগে ক্লিন করে দেখতে হবে। এই জায়গাটার মধ্যে দেখুন, এই পাইপের ভিতরেও ওই নিচের পার্ট দিয়ে পানিটা এসে তারপরে উপরে এটা দিয়ে বের হয়। কী পরিমাণ নোংরা! হ্যাঁ, আমি আগে এই জিনিসটাকে ক্লিন করে নিচ্ছি, যে রাবারটা স্প্রিংটা বের করলাম। এটা একটু ভালো করে ক্লিন করে দিলে আপনার এই জিনিসটা বেশি দিন টেকসই হবে। যদিও রাবার, তারপরেও এই ময়লাগুলোর কারণেই কিন্তু অনেক সময় আপনার ড্রেন পানি জমে যায়, ড্রেন হইতে চায় না, বা আপনি পানি লুট করলেন বাট আপনি ওয়াশ করার আগে পানি বের হয়ে যাচ্ছে, এরকম হয়। এই প্রবলেমগুলো কিন্তু আপনি যা শুধু এই পার্টটাকে ক্লিন করলেই সলিউশন হয়ে যায়। আমার যেটা প্রবলেম সেটা হচ্ছে পানি লিক করতেছে। তো তার মানে এই রাবারটা বা ওই স্প্রিংটা ভেঙে যাওয়ার কারণে এটা প্রপারলি প্রেশার থাকে না, যার ফলে এটা পানি লিক করতেছে। তো আমি এটাকে ভালো করে ক্লিন করে নিচ্ছি। আর আমার যেহেতু ঘটনা ঘটে গেছে, স্প্রিংটা ভেঙে গেছে, এটাকে আমাকে কালেক্ট করতে হবে। এখন
এই যুদ্ধে নামতে হবে এটা কালেকশনের। সাথেই থাকুন, দেখা হচ্ছে স্প্রিংটি কালেকশনের পর। আমরা অবশেষে শত দোকান ঘুরে, শত ঘাট পেরিয়ে, শত শ্রমের মধ্য দিয়ে আমরা এটি খুঁজে পেয়েছি। বিশ্বাস করুন, অন্য কোনো জিনিস আমি এত কষ্ট করে খুঁজি নাই। খুঁজতে খুঁজতে ক্লান্ত হয়ে অবশেষে সেটা পেয়েছি। চলুন দেখি কি আছে। দামের কথা নাই বললাম। ও আচ্ছা, এখানে পুরো সেটটা আছে দেখুন। স্প্রিং, এটা একদম ব্র্যান্ড নিউ। হ্যাঁ, সাথে ওই বেল্টটা আছে যে বেল্ট দিয়ে টানা হয়। হ্যাঁ, আর হচ্ছে এটা একদম ব্র্যান্ড নিউ, নতুন আছে দেখুন। এটা এটা একটু হেল্প করো তো, বেল্ট একটু খোলো তো। নাও না, টান দিয়ে নাও না। এটাই যেভাবে এভাবে বসে, আর একটা পার্ট কোথায়, এই যে এভাবে দেখবে, ঠিক আছে। এই যে, ঠিক আছে, এভাবে ঢুকবে, বুঝতে পারছেন? এটা তারপর এই জিনিসটা, সেম জিনিসটা এইখানে আমরা এই যে এইভাবে ঢুকাবো, ঠিক আছে। এই হচ্ছে আমার কাজ, তাহলে কমপ্লিট হয়ে যাবে। আমরা এই আমাদের শেপটার সাথে এই শেপটা মিলে না, নতুনটা এটা একটু মোটা, এটা দেখেন, এই যে এটার ভিতর ঢুকে না, এই যে এটার ভিতর ঢুকে না, না ঢোকার কারণে আমরা নতুন রাবারটা নিয়েছি, আর আমাদের শেপটা একটু খুলে নিয়েছি। এটা খোলা যায়। এখন আমরা নতুন রাবারটাকে এই মধ্যে, এই যে শেপটা আছে আমাদের, এই শেপটা ভালো করে ঢুকিয়ে নেব। ঢুকে গেছে। হ্যাঁ, এখন কাজ হচ্ছে এটাকে ইয়া করা। এই পাশটাকে এভাবে রাখবো, এই পাশটাকে এভাবে রাখবো। হ্যাঁ, চলুন এটাকে সেট করি, আসুন। এটা এভাবে বসানোর পরে এ হচ্ছে লাইন টেপ, এটাকে কিনতে পাওয়া যায়, এটার দাম বলে দেবো, সমস্যা নেই। এটা দিয়ে আমরা হার্ডওয়্যারের দোকানে 20 টাকায় এই লাইন টেপটি কিনতে পাওয়া যায়। এটা দিয়ে আমি এখানে দিয়ে দিচ্ছি। যারা পাইপলাইনের কাজ মোটামুটি বুঝেন তার হয়তো জিনিসটা চিনবেন। আচ্ছা, এটাকে খুলে নিই, পেঁচানো সহজ হবে। এটাকে ভালোভাবে এই লাইন টেপটা দিয়ে এখানে পেঁচাতে হবে। এটা আমি বেশি দিলাম না, বেশি দিলে এটা একটু হাত দিয়ে চেপে চেপে দিয়ে দিতে হবে যাতে এটা থাকে। এরপরের কাজ হচ্ছে জিনিসটাকে ভালোভাবে টাইট দিয়ে দেওয়া যাতে দেখুন কত সুন্দর নেমে যাচ্ছে। হ্যাঁ, এটাই হচ্ছে কাজ। এটা হচ্ছে ওপেনের, এটা হচ্ছে ক্লোজ। এটা ওপেন, এটা ক্লোজ। এটার কাজ কি? এই পিনটি লাগিয়ে দেব। এই পিনটি হচ্ছে আমাদের
যে আমরা ওই পানিটা ড্রেন করি ওই বেল্টের লাইন। আর আমি এই পুরো সেটটি কিনেছিলাম যারা হচ্ছে আপনার এই ওয়াশিং মেশিন রিপেয়ার করে তাদের কাছ থেকে। এই পার্টসগুলো আপনার ইরেগুলার পার্টস, তো এই জন্য দাম অনেক বেশি। আমি এই পুরো সেটটা কিনেছিলাম 250 টাকা, যেটার প্রাইস আমার মতে ম্যাক্সিমাম 50-60 টাকা হলে পর্যাপ্ত ছিল আমার মনে হয়। আমরা আমাদের পিনটি লাগিয়ে ফেলেছি, এখন এটাকে অ্যাডজাস্ট করে নিচ্ছি। দেখুন আমরা পানি লোড দিয়েছি, হ্যাঁ দেখুন লোড হচ্ছে। তো আমরা এটাকে ফুল লোড দিয়ে দেখবো আমাদের পানি লিক করে কিনা, আমাদের ড্রেনেজ কতদূর কি হলো আমরা এটা নিয়ে দেখবো পুরো কাজটা সফল হয়েছে কিনা। এই দেখুন এই যে হাত কিন্তু শুকনা, এখানে কোনো লিক নাই এখন পর্যন্ত। আমরা দেখি কি হয় কতদূর হয়, আমরা তারপর এটা অবজারভেশন রাখবো, তারপর এটা ফুল লক আপ হয়ে যাবে আর কি। দেখুন আমরা প্রায় এর প্রায় 75% মতো লুট করছে। নর্মালি ওয়াশিংয়ের জন্য এর বেশি লুট করা হয় না। তো আমরা পানিটাকে যাতে নষ্ট করতে না হয়, আমরা যে কাপড়গুলো দেবো এই পানিতেই দেবো। তো আমরা এই পর্যন্ত লুট দিলাম, দেওয়ার পর দেখুন হ্যাঁ কি কন্ডিশন দেখি। দেখুন আমার হাত কিন্তু শুকনা, হাত ভিজে নাই। দেখেন তার মানে হচ্ছে পানি লিক করতেছে না কোথাও, এখানে কোনো লিক নাই। নর্মালি এই জায়গাটা থেকে পানি লিক হয়, আর অন্য কোনো জায়গা থেকে পানি লিক হওয়ার কোনো আশঙ্কা আমি এখন পর্যন্ত দেখি নাই। এগুলো সব ক্লিন। আর ডায়ের পার্টটাতে তো পুরোটাই শুকনো, এখানে যদি লিক করতো, এখানে লিক করার কোনো সম্ভাবনা নাই। তারপরে আমরা এটা একটু চেক করে দেখবো। না শুকনা, এখানে রাবার দেওয়া আছে, না শুকনা সব। তো আমাদের কাজটি সফলভাবে হয়েছে। আমরা হচ্ছে কাজ শেষ হয়ে গেলে হ্যাঁ ব্যাক পার্টটা ফিটিং করে দেব, ঠিক আছে? এটা এভাবে থাকে, সেট করলে আমাদের কাজ শেষ। তো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।